আমি সুজন, তোমরা দেখছো সুজন ইলেকট্রিক। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে একটা নতুন বিষয়, নতুন টপিকের ওপর ভিডিও নিয়ে আসলাম। আমি এর আগে বেশ কিছুদিন তোমাদের সামনে কোনো ভিডিও ইন্ট্রোডিউস করতে পারিনি। আমার কিছু সমস্যার কারণে, কিছু কাজবাজের প্রেশারের কারণে কিছু ভিডিও তোমাদের কাছে ইন্ট্রোডিউস করতে পারিনি। তোমরা এর আগে আমার চ্যানেলে অনেক নতুন নতুন টপিক, নতুন নতুন কন্টেন্টের ওপর তোমরা ভিডিও দেখেছো। তো আজকেও তোমরা সেরকমই একটা নতুন কন্টেন্ট এনেছি তোমাদের সামনে ভিডিও। তো তোমরা দেখবে। ভিডিওটা হচ্ছে এটাই কি, আহুজা LM15 MB 300 যে মিড বেস স্পিকার আছে, সেই স্পিকারটার ওপর ভিডিওটা এনেছি। ভিডিওটা যারা বেশিরভাগ লাইভ প্রোগ্রামে ইউজ করেছো, যারা ডিজে ভাইরা আছো, তারা স্পিকারটার বিষয়ে সবই জানো। তো আজকে আমি তোমাদেরকে এই স্পিকারটার বিষয়ে টোটাল টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব। যারা যারা এর আগে স্পিকারটা ব্যবহার করোনি তারাও জেনে থাকবে, জানবে আমার থেকে নতুন বিষয়। স্পিকারটার মধ্যে মিড বেস ফ্রিকোয়েন্সি কতটা, লো ফ্রিকোয়েন্সি কী আছে, আর স্পিকারের ভয়েস কয়েল কতটা কী, আর স্পিকারটার বডি, চেসিস। আর বন্ধুরা, তো আমার চ্যানেলে যে এর আগে যে সব কন্টেন্টের উপর ভিডিও আছে, তোমরা অবশ্যই তোমাদেরকে ভালো লেগেছে। আরও তোমাদের সামনে নতুন, এর পরবর্তী সময় নতুন আরও ভিডিও সামনে আনার চেষ্টা করব। তো তোমরা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা দেখতে পাচ্ছ আহুজা LM15 MB 300। তো বন্ধুরা, আমি আগের দিন যখন স্পিকারটা নিয়ে আসি, তো স্পিকারটা আমি এই যে দেখতে পাচ্ছ আমার যে টপে আমি একটা সেটে আমি স্পিকার রেডি করেছি। তো আরেকটা সেটে আমার রেডি করা হয়নি। তো সেই রেডি করার টোটাল ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো। এমনকি এই যে সেটটা আছে, সেটটা আমি তোমাদেরকে বাজিয়েও দেখাবো। দেখতে পাচ্ছ যে টপ ন্যাশনাল ক্যাবিনেটের, এই টপে এই সেটে আমি স্পিকারটা ব্যবহার করব। তো স্পিকারটার বিষয়ে আমি তোমাদেরকে টোটাল জানিয়ে দিই। স্পিকারটা এটা আহুজা 15 ইঞ্চি স্পিকার আছে, আর 8 ohms স্পিকারটার পাওয়ার আছে, 8 ohms 300 ওয়াট। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এটা রিসোনেন্ট ফ্রিকোয়েন্সি, এটা 45 হার্টস আছে, হার্টস পাওয়ার রিসোনেন্ট ফ্রিকোয়েন্সি। আর প্রোগ্রামিং পাওয়ার 99 ডেসিবেল। 45 হার্টস মানে স্পিকারটার যে বেস কোয়ালিটি, লো কোয়ালিটি যেটা আছে, লোটা তোমরা স্পিকার মধ্যে খুবই ভালো পাবে। মিডটাও খুব হাই আছে এটার। আর এটা 380 mm 15 ইঞ্চি, 380 mm তোমাদের যত সম্ভব। এটা 3 ইঞ্চি ভয়েস কয়েল আছে, তোমরা পেয়ে যাচ্ছ। আর 8 কেজি 15 গ্রাম অ্যাপ্রক্স এটার ওয়েট। এই স্পিকারটা তোমরা পাবে। স্পিকারটা মিড বেস, আমি যতদূর আমি একটা টপে লাগিয়ে আমি শুনলাম, এটা লো মিড ঠিকই আছে। প্রোগ্রাম যারা লাইভ প্রোগ্রাম বেশি করো তাদের জন্য খুবই স্পিকার আছে। আর ডিজে ভাইরা আছে যারা, আমার ডিজে এটা বেস কোয়ালিটিটা খুব একটা ভালো লাগলো না, লোটা খুব একটা বেশি মনে হলো না। তো এবার আমি খারাপও খুব একটা বলবো না, লাইভ প্রোগ্রামের জন্য খুবই বেস্ট, খুব পারফরমেন্স খুব ভালো। তো বন্ধুরা, আমি স্পিকারটা আনবক্সিং করি। দেখতে পাচ্ছ দুটো স্পিকার আমার অলরেডি রেডি হয়ে গেছে এই টপে। তো নিচে আমার যে আছে ওটা আমি আনবক্সিং করতে থাকি। নিচের যে দুটো আছে স্পিকার, আনবক্সিং আমি রেডি করতে থাকি। তো তোমরা ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা স্পিকারটাকে আনবক্সিং করে নিলাম, তোমরা দেখতেই পেলে। তো তোমরা দেখতে পাচ্ছ আহুজা হাই ফ্রিকোয়েন্সি স্পিকার, এটা একটা
লাউন্ড ফ্রিকোয়েন্সি স্পিকার আছে। এটা 300 ওয়াট RMS পাওয়ার, নর্মাল ডায়ামিটার, 3 ইঞ্চি ভয়েস কয়েল। তোমাদেরকে আমি তখনই বললাম 8 ohms স্পিকারটা কাজ করে। তোমরা একটা টপে যদি দুটো স্পিকার বাজাও তো তোমাদের 4 ohms লাইন হবে, আর যদি তোমরা দুটো টপ বাজাও তাহলে এটা 2 ohms কাজ করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটার বডিটা টোটালি অ্যালুমিনিয়াম কাস্ট বডি, পুশ টাইপ দিয়েছে। স্পিকারের কানেকশান দেখতে পাচ্ছ, আহুজা কোয়ালিটি খুব সুন্দর করেছে, পুশ টাইপ দিয়েছে এগুলো। স্পিকার যে কানেকশন করার বডির কোয়ালিটিও খুব সুন্দর বডি দেখতে পাচ্ছ তোমরা। বডিতে তোমাদের আহুজার ব্র্যান্ড আছে দেখতে পাচ্ছ। আর ম্যাগনেটটা তোমাদের দেখিয়ে দিই, এটা টোটালি ফ্লাইট ম্যাগনেটের উপর করেছে আহুজা। পেপারের কোয়ালিটিও তোমাদেরকে খুব সুন্দর দিয়েছে, আহুজা দেওয়ার চেষ্টা করেছে। তো আমরা এটাকে এখন ফিটিং করব, ফিটিং করে তো তোমাদেরকে টপটা ফিটিং করে রেডি করে বাজিয়ে টেস্ট করে দেখাবো স্পিকারটার মিড বেস ফ্রিকোয়েন্সি কীরকম আছে।